10, 20, 30, 40, 50 যাক মুরগি ফার্ম দি। এক্সকিউজ মি ভাইয়া, আপনি কি আশেপাশে থাকেন নাকি? জি জি আশেপাশে থাকি। ওই পিছনে দুটো মুরগির খামার দেখলাম। জি জি। আপনি কি খামারের মালিককে চিনেন? পিছনে দুটো খামার দেখছেন? হ্যাঁ, এদিকে পিছনে দেখলাম। ও আচ্ছা, ওই মুরগির খামার তো ওইটা আমার। আপনার? জি জি। তো মুরগির শরীর স্বাস্থ্য দেখলাম বেশ ভালোই। আচ্ছা, তো মুরগির খাদ্য মানে কি কি খাবার খাওয়ান মুরগি? মুরগির কি কি খাওয়াই? এর তো মুরগির ধরেন চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, আপেল, আঙ্কুর, কমলা, এমন বিভিন্ন ধরনের ফল ফারকা খাবার যা আছে এগুলো আমি খাওয়াই। এত খাবার মুরগিরা খায়? জি। কেন ভাই? মিয়া, মানুষ ভাত পায় না। রোহিঙ্গারা ওইদিকে ত্রাণের অভাবে পড়ে আছে, যেখানে সেখানে মানুষ ভাত পাচ্ছে না, রাস্তাঘাটে মানুষ শুয়ে থাকে, খাবার পাচ্ছে না। আপনি মুরগিরে এত খাবার খাওয়ান মিয়া? হ্যাঁ খাওয়া, তো আপনার সমস্যা কি? আপনি আমারে চিনেন? না, আপনার সিনিয়র তো আমার দরকার নেই। মিয়া, আমি খাদ্য অধিদপ্তর থেকে আসছি। খাদ্য অধিদপ্তর? ওরে বাবা, আপনার নামে এখন জরিমানা হবে। আপনি খাবার নষ্ট করছেন, মানুষকে খাবার পাচ্ছে না, রাস্তাঘাটে শুয়ে আছে, মানুষ খাবার পাচ্ছে না। আপনি সেই খাবার, মানুষ যে খাবারগুলো খেতে পাচ্ছে না মিয়া, আপনি সব খাবার মুরগিদের খাওয়াচ্ছেন না? স্যার এবারকার আপনার নাম কি বলেন তো? আমি সবকিছু নোট করে নিয়ে যাবো এখন। স্যার এবারকার মতো মাফ করে দেন। না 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 স্যার, আপনার কোনো ক্ষমা নাই, ঠিক আছে? আপনার নাম বলেন, ঠিকানা বলেন, ঠিক আছে? আমি লোক পাঠিয়ে দিচ্ছি আপনাদের নামে, আপনার নামে জরিমানা হবে এবং কেস হবে, থানায় কেস। স্যার নেক্সট ইয়ার এরকম হবে না স্যার। স্যার নেক্সট, স্যার প্লিজ এবারকার মতো স্যার, নেক্সট ইয়ার এরকম হবে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কতগুলো টাকা ছিল, কই থেকে আইলো কি? আমার কতগুলো টাকা ছিল, আমি চাইছিলাম মুরগি বেচে বিয়া শাদি করবো, আর অনেকগুলো টাকা ছিল, সব টাকা পয়সা নিয়ে গেছে গা। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম। ভাই, এখানে একটা মুরগির ফার্ম দেখছিলাম। মুরগির ফার্ম দেখছিলেন? হ্যাঁ, এটা কার? ডান পাশেরটা না বাম বাম পাশেরটা? পাশেরটা। বাম পাশেরটা আমার। ও আপনি? জি জি। ও আচ্ছা, আপনি মুরগিরে কি খাওয়ান? মুরগির কি খাওয়াই? হুম। দেখছো, একটু আগে একজন আইলো, আইয়কে আমি মুরগির কি খাওয়াই, অনেক কিছু খাওয়াই খাওয়াই এই তো অনেক কতগুলো টাকা নিছে। আমাকে কি কইতে হবো? কম বলে আমি মুরগির কিচ্ছু খাওয়াই না, তাহলে আর টাকা পয়সা নিতে পারবো না। যে ভাই, আমি মুরগির কিচ্ছু খাওয়াই না। আপনি মুরগিরে কিছুই কিছু খাওয়ান খাওয়াই না। খামারের ভিতরে মুরগি অলরেডি 200 মারা গেছে, হুম। 100 রোগা ধরে রয়েছে, এমন আছে আজকের ভিতরে মারা যাইবো। বিশ্বাস না হইলে আপনি খামারে যাই দেখেন, আমি মুরগির কিচ্ছু খাওয়াই না। না, আমি ভিতরে গেছিলাম, যাই দেখে আসছিলাম। দেখছেন? হ্যাঁ, দেখছি। মারে মরে গেছে মুরগি, সব মরে হয়, গেছে। ঠিক আচ্ছা। আছে। তো আপনার লাইসেন্স আছে আপনার? লাইসেন্স থাকা কার না থাক আপনার সমস্যা কি? আপনি কে? আমি কে সেটা তো বলতেছি। আপনার লাইসেন্স আছে? হ্যাঁ, আছে তো। ও, আপনাকে লাইসেন্সটা দেওয়া হয়েছে কি জন্য সরকার থেকে? কি জন্য আপনি কি জন্য দেওয়া হয়েছে লাইসেন্সটা? দিছে? মুরগি বিক্রি করার লেগে, এই আর কি। তো দেশের উন্নত করার জন্য মুরগি জি, জি। বিক্রি করে আপনার ব্যবসা বাড়বেন। জি। আপনি ব্যবসা না করে মুরগিগুলো সব মাইরা ফেলতেছেন, কারণটা কি? কারণটা আমি মুরগি, আমার ইচ্ছা, আমি মুরগি মারি না যা তারা কি, এটা আমার ব্যাপার। আপনার তো না, সমস্যা আমার সমস্যা না, আমার জি। একটু সমস্যা আছে। কি সমস্যা আপনার? তো আপনার সমস্যা দেখেন, আমি পশু অধিদপ্তর থেকে আসছি। পশু অধিদপ্তর? ওরে বাবা রে, স্যার এবারকার মতো মাফ করে দেন স্যার। না না, আপনি নাম বলেন, আপনার নাম কি? জি, আমার নাম যাই হোক স্যার, এবারকার মতো মাফ করে দেন। আমি নেক্সট আর কোনো মুরগিরে মারবো না। আপনাকে মাফ করা যাবে না, আপনার নামে মামলা হবে, জরিমানা হবে। আপনি না, কেন স্যার। এই কারণে কাজ করলেন? আপনাকে মুরগি দেওয়া হয়েছে পালন করার জন্য, দেশের অর্থনীতি বাড়ানোর জন্য। আপনি তা না করে আপনি কি করলেন? মুরগিগুলোকে মাইরে ফেলতেছেন। এটার জন্য তো আপনাকে অন্যায় করছেন। আপনি এই অন্যায় কোনো ক্ষমা নাই স্যার, আপনার নামে মামলা হবে। স্যার এবারকার মতো মাফ করে দেন, আমি আর মুরগিরে মারবো না এবারকার মতো স্যার, প্লিজ। না না, আমি ঘুষ খাই না। আপনি কি ঘুষ দিয়ে না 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 করতেছেন স্যার, ব্যবসা? এটা ঘুষ না স্যার, এটা তাহলে আপনার কি? মানে চা নাস্তা খাওয়ার জন্য স্যার, আমি এটা ঘুষ মনে করবেন না স্যার। কিন্তু আগামী থেকে এই ধরনের কাজ করবেন না, এবং এই ধরনের কাজ করলে আপনার নামে জরিমানা হবে ডাবল। আচ্ছা, খেয়াল ঠিক আছে। থাকবে কথাটা। জি স্যার। নেক্সট টাইম যেন জি, এরকম স্যার। না হয়। রে কতগুলো টাকা ছিল, একজন আইছে কি পশু দপ্তর, একজন আসছে খাদ্য মন্ত্রণালয়, চাইছিলাম টাকাগুলা দিয়ে বিয়া শাদি করবো। এটা আবার কেডা? ওয়ালাইকুম আসসালাম। আসার সময় একটা ফার্ম দেখলাম, ফার্মটা কি আপনার? এই ডাইন পাশেরটা না বাম পাশের? বাম পাশেরটা। জি, এটা আমার। ও ভাই, মুরগি সহ বড় বড় মুরগিগুলো কি খাওয়ান আপনি? মুরগির কি খাওয়াই? জি। বুঝলাম না, এর আগে আইলো একজন, মুরগির কি খাওয়াই, কতগুলো টাকা লয়ে গেছে, খাওয়াইছি দেখে, এরপরে কইছি খাওয়াই না, তাও লয়ে গেছে। এখন যে কোনো একটা কিছু দিয়ে বুঝাইতে হইব। দেখেন ভাই, আমি মুরগিরে কিচ্ছু খাওয়াই নাই। প্রত্যেক দিন সকালবেলা ঘুমের থেকে মুরগিরে ডাইকে উঠাই, প্রত্যেক মুরগি রাতে 5 টাকা করে দেয়। মুরগি বাজারে যায়, মন চাইলে কিনা খায়, না মন চাইলে কিনা খায় না। আর কোনো কথা নাই, আমি মুরগিরে কিচ্ছু খাওয়াই না।
আপনার কোনো সমস্যা? স্যার পাইছি এই পাগল। পাগল মানে? ভাই আমরা পাগলাগারো থেকে আসছি। হ্যাঁ গত রাত্রে আমাদের পাগলের জেল ভেঙে পালায় গেছে। হ্যাঁ। মনে হয় আপনি সেই পাগল। কেন আমি পাগল? আমি তো পাগল না। আপনি পাগল? আরে ভাই আমি পাগল না তো। আপনি যদি পাগল না হইতেন হ্যাঁ। তাহলে কি মুরগিকে প্রতিদিন সকালে ঘুম থেকে ডাইকে উঠাইতেন, হাতে 5 টাকা করে দিতেন বাজারে যাওয়ার জন্য? মুরগি একা একা বাজারে যাইতে পারে? আপনি আসলে পাগল না ভাই আমি পাগল না ভাই। ভাই আমি পাগল না ভাই। ভাই আমি পাগল না ভাই। ভাই ভাই একটা কথা কমু ভাই, একটা কথা বলেন ভাই। ভাই অতি চালাকের গলায় ধরি, কথা কম কইলেও দোষ, বেশি কইলেও দোষ। ভাই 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 ভাই। হ্যালো ভিউয়ার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা এবারে নতুন ভিডিও সবাই শুরু করেছি। অবশ্যই আপনার এই ভিডিওটা দেখবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে কালার ড্রিম। এই চ্যানেলে আমরা সবাই আছি। আর এই চ্যানেলটাকে আপনারা আপনাদের জন্যই চ্যানেল, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে বলে দিবেন যে আমাদের কোন কোন জায়গাটা ভুল হয়েছে। থ্যাংক ইউ অল, আই লাভ ইউ অল।